আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আপনাদের সকলের প্রিয় এবং পছন্দের একটি চাকরি কেবিন ক্রু এর একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্স কেবিন ক্রু পদে একদম বিনা অভিজ্ঞতায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি ইউএস বাংলা এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। আমি এই ভিডিওতে আপনাদের সামনে দেখিয়ে দেব ইউএস বাংলা এয়ারলাইন্সের কেবিন ক্রুতে যারা আবেদন করবেন তাদের যোগ্যতা কী কী লাগবে। তারপর আপনারা যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদের কি কাজ করতে হবে, বেতন কত পাবেন এবং যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করার জন্য কোন অ্যাড্রেসে গিয়ে কিভাবে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে আবেদন সাবমিট করতে হবে, এরকম সবকিছু আপনাদের সামনে দেখিয়ে দেব। আশা করি সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে এরকম সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জব অ্যালার্ট চ্যানেলে প্রতিনিয়ত নতুন চাকরির সার্কুলার আপলোড করা হয়। আপনারা প্লে লিস্ট থেকে অন্য সকল চাকরির সার্কুলারগুলো দেখে নিতে পারেন। যেগুলোতে আবেদনের ডেট আছে সেগুলোতে আবেদনও করতে পারেন। আমরা এখন আছি ইউএস বাংলা এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইটে। এখানে আসার পর এখানে দেখতে পারবেন উপরে কেরিয়ার নামে একটি অপশন আছে। এই কেরিয়ার নামে অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল করে আসার পরে এখানে দেখতে পারবেন প্রথমে ১ নম্বরে যে একটি সার্কুলার রয়েছে, কেবিন সেফটি অ্যান্ড সার্ভিসেস ডিপার্টমেন্ট, পজিশন হচ্ছে কেবিন ক্রু। এই পদে এখানে আসবেন। এখানে আসার পর আপনারা অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে পুরো সার্কুলারটি এভাবে চলে আসবে। এখানে পুরো সার্কুলারটি বলা আছে এবং আবেদনের জন্য এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আমরা সার্কুলারটা আগে প্রথমে দেখে নেব। আপনারা জানেন পদের নাম হচ্ছে কেবিন ক্রু। এই পদে যারা আবেদন করবেন তাদের যে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা যেগুলো আপনাকে থাকতে হবে। প্রথমে আসি আমরা এডুকেশনে। এডুকেশন বলা আছে ব্যাচেলর ইন এনি ডিসিপ্লিন, যেকোনো বিষয়ে আপনার স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। যেহেতু সার্কুলারে ব্যাচেলর বলা আছে, তবে আপনারা যারা এইচএসসি পাস আছেন এইচএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি পাশেও আবেদন করে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কারণ এখানে আপনার ভাইভাটা হচ্ছে মুখ্য বিষয়। তাই ভাইভার আপনার লুকিং, আপনার উপস্থাপনের দক্ষতা সবকিছু দেখা হবে। সেহেতু যারা এইচএসসি পাস আছেন তারা আবেদন করতে পারবেন। এজ বলা আছে যারা ফ্রেশার বা নতুন, যাদের কোনো অভিজ্ঞতা নেই তাদের ক্ষেত্রে 23 থেকে 25 বছরের মধ্যে হতে হবে এবং যারা এক্সপিরিয়েন্স আছে, যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য হবে। উচ্চতার কথা বলা আছে, যারা ফিমেল ক্যান্ডিডেট আছেন, মেয়ে প্রার্থী আছেন, তাদের হবে উচ্চতা কমপক্ষে 5 ফিট 3 ইঞ্চি হতে হবে এবং যারা মেল আছেন পুরুষ তাদের ক্ষেত্রে হতে হবে 5 ফিট 8 ইঞ্চি কমপক্ষে। এবং ওয়েট বলা আছে, এখানে আপনার ওজন হবে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজনটা হতে হবে। ল্যাঙ্গুয়েজ স্কিল বলছে বাংলা এবং ইংলিশে বলা এবং লেখার দক্ষতা থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি বলা আছে, অবশ্যই চোখের দৃষ্টিশক্তি হতে হবে 6/6। সুইমিং, অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে। ওখানে অবশ্যই আপনি সাঁতার জানেন সেটি দিতে হবে। যারা সাঁতার জানেন তারা, যারা জানেন না তারা ২-১ দিনের মধ্যে সাঁতারটা শিখে নেবেন। অবশ্যই সাঁতার জানতে হবে। এবং আরো বলা আছে অবশ্যই আপনাকে উত্তরাতে থাকতে হবে। উত্তরার আশেপাশে কোনো জায়গাতে আপনাকে থাকতে হবে বা ওই এলাকার আশেপাশের লোকদের বেশি প্রাধান্য দেওয়া হবে। তাই যাদের বাড়ি অন্যান্য যে ডিস্ট্রিক্টে আছে, অন্যান্য জেলাতে আছে, তারা আপনারা চেষ্টা করবেন উত্তরার বা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশের কোনো জায়গাতে থাকার চেষ্টা করা। যদি আপনার নিজস্ব বাসা না থাকে সেক্ষেত্রে আপনার বন্ধু বা অন্য আত্মীয়স্বজনের বাসা থাকলে সেখানে আপনি উঠতে পারেন কিছুদিনের জন্য। আরো এখানে বলা আছে এডিশনাল রিকোয়ারমেন্টস, এখানে খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া নেই। তবে একটা বিষয় হচ্ছে যারা অভিজ্ঞ প্রার্থী আছেন তাদের হচ্ছে 2 থেকে 3 বছরের যে এক্সপেরিয়েন্সের কথা বলা আছে সেটা হবে কোনো বোয়িং অথবা -8 অথবা এআরটি ফ্লিটে যারা কাজ করেছেন তাদেরকে বেশি অগ্রাধিকার দেওয়া হবে। এখন আমরা দেখব এই পদে যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তাদের যে মেজর দায়িত্ব কর্তব্যগুলো হবে, রেসপন্সিবিলিটিস গুলো হবে, সেগুলো আমরা শর্টলি দেখে নেব। এখানে প্রথমে আছে ফ্লাইটের আগে আপনাদের যে একটা ব্রিফিং থাকবে সেই ব্রিফিং এ অংশগ্রহণ করতে হবে। তারপর আরো বলা আছে এবং যে প্যাসেঞ্জার গুলো যাবে সেই প্যাসেঞ্জারকে অন বোর্ডে এসে এবং তাদেরকে ডিরেকশন দিয়ে তাদের নির্দিষ্ট সিটটি দেখিয়ে দেওয়া।
আরও বলা আছে ইমার্জেন্সি যে ইকুইপমেন্টগুলো থাকবে সেগুলো চেক করে নেওয়া, টেক অফ করে নেওয়া সবগুলো ঠিক আছে কিনা, এবং যারা প্যাসেঞ্জার থাকবে প্যাসেঞ্জার যে লাগেজগুলো থাকবে সেগুলো সুন্দরভাবে তার স্ট্রেট করা। আরও বলা আছে যে প্যাসেঞ্জার যারা থাকবে তাদের সিট বেল্ট সবাই ঠিকভাবে লাগিয়েছে কিনা, কারো লাগানো বাকি আছে কিনা সেগুলো টেক আপ করা। আরও বলা আছে আপনার যে কাস্টমার প্যাসেঞ্জার যারা থাকবে তাদের যে খাবারগুলো থাকবে মিলগুলো, সেই খাবারের ট্রেগুলো সংগ্রহ করা এবং খাবার বিতরণ করা, এবং সম্পূর্ণ বিমানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এগুলো হচ্ছে আপনার প্রধান রেসপন্সিবিলিটিস। একজন ক্যাবিন ক্রু হিসেবে এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। এবং বেনিফিটের কথা বলা আছে, যাদেরকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হবে তাদের এখানে বলা আছে যে বেতনটা হবে মিনিমাম ৬০,০০০ টাকা, ৬০,০০০ টাকা বেতন হবে। অ্যাপ্লাই ইনস্ট্রাকশনে বলা আছে আপনাদের আবেদন করতে হবে ইউএস বাংলা এয়ারলাইন্সের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে। নিজস্ব তাদের সিভি ফরম্যাট তৈরি করা আছে, ওখানে শুধু বিভিন্ন তথ্য দিয়ে সাবমিট করে আপনাকে আবেদন করতে হবে। সেই সঙ্গে আপনার আবেদন করতে যে প্রয়োজনীয় জিনিসগুলো হবে আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। এখানে বলা আছে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং একটা 3 ইয়ার্স ছবি লাগবে ফুল বডির, এবং সেটা অবশ্যই হতে হবে ফর্মাল ড্রেসে। আবেদন করতে হবে 31 অক্টোবর 2021 তারিখের মধ্যে। 31 অক্টোবর 2021 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনারা তাদের ওয়েবসাইটে আসবেন, আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে পার্সোনাল ইনফরমেশন যেগুলো আছে, প্রথমে নেম, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে লাল স্টার চিহ্ন, সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। প্রথমে ফুল নেম, আপনার ফুল নেমটা এখানে দেবেন, তারপর ফাদার্স নেম, মাদার্স নেম, জেন্ডার সিলেক্ট করে দেবেন, হাইট কত ফিট কত ইঞ্চি দিয়ে দেবেন, ওয়েট দিয়ে দেবেন, এজ দিয়ে দেবেন, প্রথমে ইয়ার তারপর মান্থ, এজটা প্রথমে ইয়ার দেবেন তারপর মান্থ দেবেন, এবং সুইম ক্যান ইউ সুইম এটাকে এখানে অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। সুইম জানতে হবে, ন দিলে আপনার হবে না। ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দেবেন, কোনো ট্রেনিং আছে কিনা সেটা এখানে দিয়ে থাকবেন। এখানে স্টার চিহ্ন দেওয়া নেই, সো এটা দিলেও হবে না দিলেও হবে। ডেট অফ বার্থ দিয়ে দেবেন, এনআইডি বা পাসপোর্ট নাম্বার, এনআইডি কার্ড থাকলেও আপনি এনআইডি কার্ড দিতে পারবেন, যদি এনআইডি কার্ড না থাকে পাসপোর্ট নাম্বারটাও আপনি দিতে পারবেন। তবে যে এখানে যেহেতু বলা নেই যে আপনার জন্ম নিবন্ধন দিয়ে করা যাবে কিনা, জন্ম নিবন্ধনের অপশনটা এখানে দেওয়া নেই, তাই হয়তো জন্ম নিবন্ধন দিয়ে হবে না। তারপর অ্যাটাচড ফটোগ্রাফ, এখানে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন পিপি পাসপোর্ট সাইজের ছবি। প্রথমে পাসপোর্ট সাইজের ছবিটা এখানে ব্রাউজ করে সিলেক্ট করে আপলোড করবেন। তারপর 3 ইয়ার ছবিটি, আপনার যে 3 ইয়ার ছবি থাকবে সেই 3 ইয়ার ছবিটির এখানে ব্রাউজ করে অ্যাটাচড করে এখানে অ্যাড করে দেবেন ফর্মাল ড্রেসের 3 ইয়ার ছবি। তারপর অ্যাটাচড এনআইডি বা পাসপোর্ট কপি, আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডের একদম স্ক্যান করা ক্লিয়ার প্রিন্টটা এখানে দিয়ে দেবেন। অর্থাৎ যদি এনআইডি কার্ড না থাকে পাসপোর্ট থাকলে পাসপোর্টটা আপনারা ব্রাউজ করে এখানে অ্যাটাচ করে দেবেন। দেওয়ার পর এখানে কন্ট্যাক্ট নাম্বারে আপনার কন্ট্যাক্ট নাম্বার দেবেন, ফোন নাম্বার, ইমেইল অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা আসতেছি একাডেমিক ইনফরমেশনে। এখানে আপনার প্রথমে এখানে দেখবেন ডিগ্রি, এখানে সিলেক্ট করবেন এসএসসি, এইচএসসি, অনার্স কোনটা, প্রথমে এসএসসি তারপর এইচএসসি তারপর অনার্স আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর মেজর সাবজেক্ট কী ছিল এখানে সিলেক্ট করবেন, পাসিং ইয়ার কত, রেজাল্ট কত, ইনস্টিটিউট আপনার বিদ্যালয়ের নাম বা বোর্ডের নাম দিলেও হবে। দেওয়ার পরে আপনারা এখানে দেওয়ার পর যারা এইচএসসি পাস করেছেন তাতে প্রথম 2টি ঘর পূরণ করে দেবেন, যারা অনার্স করেছেন তারা প্রথম 3টি ঘর পূরণ করে দেবেন। সামনের কোনো ঘর ফাঁকা রাখবেন না, শুরু থেকে এক পাশ থেকে করে যাবেন। করে যাওয়া সকল কিছু দেওয়া হলে আপনার এই বাটনটা একদম সবুজ হয়ে যাবে। সবুজ হয়ে যাওয়ার পর তাহলে আপনার অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সঙ্গে আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। তারপর যখন পরীক্ষা হবে, পরীক্ষার জন্য বা ইন্টারভিউয়ের জন্য আপনাকে যখন ডাকা হবে তখন আপনার ফোন নম্বরে, পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বারে যে ইনফরমেশনগুলো দিয়েছেন এগুলোতে আপনাকে যোগাযোগ করা হবে। তো আশা করি সকলেই পুরো সার্কুলার সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।